আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি রাজিন্দাপুর ন্যাশনাল পার্কের ভিতরে মাছ ধরবো। এখানে আমরা সকালে রওনা হয়েছি। এটার ভিতরে খুবই সুন্দর একটি জায়গা। আপনারা যদি ঘুরতে আসেন তাহলে আসতে পারবেন এবং এটার ভিতরে খুবই সুন্দর পরিবেশ। আর এটার ভিতরে প্রাকৃতিক গাছ বাগান এবং ঘোরার মতো অনেক সুন্দর জায়গা আছে ভিতরে। তাই এই জায়গাগুলি আপনাদের কাছে কিছু কিছু অংশ ভিউয়ার্স আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই ঘুরতে আসলে এই জায়গাগুলি সামনে পড়বে আপনাদের, তারপর অবশ্যই আপনারা চিনতে পারবেন এটি কোন জায়গা। আজকে আমরা সকাল থেকে এখানে মাছ ধরা এসেছি। দেখেন আমার সাথে রয়েছে বাবুল ভাই এবং আমার ছেলে। এখানে মাছ ধরার জন্য আমরা 6টা ছিপ ফেলেছি 2000 টাকা দিয়া। আমাদের সাথে রয়েছে লাড্ডু টুপ এবং ডিম রুটি। আমরা এখানে বড় মাছ ধরার জন্য বসে আছি। আমাদের কাছে বিভিন্ন আইটেমের খাবার রয়েছে, এগুলি দেখেন লাড্ডুর আদার এবং ডিম রুটি। আমরা বসে আছি প্রায় সকাল থেকে দুপুর পর্যন্ত। মাছ খুব একটা খাই না এবং মাছ বসিতে লাগে না। আর এটার ভিতরে যে পরিবেশটা এটা কিন্তু খুব সুন্দর। চারিদিকে পানি এবং ফাঁকে ফাঁকে বেঞ্চ রয়েছে বসার জন্য। আমরা একটি বেঞ্চের মাঝে বসে আছি। আর এখানে দেখেন আমার 4টা হুইল ফেলা আছে। এখানে বড় ভাই বসে লাড্ডুর আদার করতেছে এবং আদারগুলি অটোমেটিকলি নষ্ট হয়ে যায়, কিন্তু মাছ একটা আমরা পাইতেছি না। অবশ্যই আমরা একটা মাছ পাবো, কিন্তু অনেক পরে আর কি, ভাগ্যে থাকলে। আর যদি ভাগ্যে না থাকে তাহলে পাবো না। এই পুকুরে আরও আমাদের মতো অনেক শিকারি চলে আসছে, তারাও মাছ পায় নাই। আমাদের দুপুরের পরে বিকাল হয়ে গেছে। তখন আমরা যে সময়টার মাঝে মাছ বসিতে খাবে সেই সময়টার মাঝে অন্য একটি পর্যটক এসে একটি ফিসবোট নিয়ে আমাদের সামন দিয়া চালাচ্ছে। এখন আর মাছে খাবে না, এখন মাছগুলি সব লড়াচড়া করা ফিসবোটের লাড়া খেয়ে সব মাছগুলি টুপের কাছ থেকে সরে গেছে। এখন আমরা মন খুবই খারাপ। এখন আমরা উঠে পড়ার জন্য এখান থেকে রেডি হয়েছি। কি করব, এখানে আর মাছ ধরবো না। তাই এখন আমাদের সময়টা নষ্ট হয়েছে। কিন্তু এক একজন এক এক রকম ব্যবসা করে। পর্যটক এখান দিয়ে দিছে নৌকা চালানোর জন্য, আবার আমাদের কাছ থেকে টিকিটের টাকা নিয়ে নিছে বসি ফলানোর জন্য। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। পার্কের ভিতরে যদি আপনারা বড়শি দিয়া মাছ ধরতে আসেন তাহলে কিন্তু অবশ্যই এই পার্কের ভিতরে লাড্ডু ফেলতে হবে এবং এটার মাঝে যদি কোনো লোক পিচবোট দিয়া লড়াচড়া করে বা পিচবোট ভ্রমণ করে তাহলে কিন্তু আপনারা মাছ পাবেন না। বিশেষ করে আমরা এরকম অনেক দিন হয়েছে আমরা কোনো মাছ পাই নাই। তখন কিন্তু আমরা উপরে ইজারার দ্বারের কাছে আমরা কমপ্লেন করেছি। দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু অন্ধকার হয়ে আসতেছে। আর এই পার্কের ভিতরে কিন্তু 5টা 6টা বাজলেই অন্ধকার চলে আসে, কারণ এটার ভিতরে অনেক জঙ্গলের কারণে কিন্তু ভিতরে তাড়াতাড়ি রাত্র হয়ে যায়। এখানে আমাদের 5টা হুইল ফেলা আছে। এই হুইলগুলিকে আমরা এক এক করে উঠিয়ে নিব। আর মাছের কথাটা আপনাদেরকে বলা হলো না, অবশ্যই আমরা একটা মাছ পেয়েছি। এখন চলে আসতেছি। দেখেন এটার ভিতরে সুন্দর একটি পর্যটকদের জন্য একটি ঘর রয়েছে। ঘরটা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আসলে এটার ভিতরে এরকম ঘর পাবেন এবং এটার ভিতরে থাকতেও পারবেন যদি আপনারা দূর থেকে ভ্রমণ করে থাকেন। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, বাহির থেকে খেতে হয়। আমরা কাছ থেকে খাবার নিয়ে যাই বাড়ি থেকে এবং সারাদিন থেকে সন্ধ্যার সময় বেরিয়ে আসি। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আসার ঠিকানাটা হলো ঢাকা থেকে রাজিন্দাপুর রোডের ডান পাশে ময়মনসিং রোড। অবশ্যই আপনারা আসার সময় এই পার্কের সম্পূর্ণ ডিটেলস জেনে তারপরে আসবেন। আর এখানে এসে আপনারা অবশ্যই মাছ ধরতে পারবেন। এখানে অনেক বড় বড় মাছ আছে এবং পার্কের ভিতরে মাছ থাকে, বড় বড় পাওয়া যায়। আর অনেক দক্ষ শিকারী ভাইয়েরা রয়েছেন, অবশ্যই এই ভিডিওটি তাদের সামনে পড়বে, তারা হয়তো চিনতে পারবেন।
তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।